হ্যাঁ গাইস, ফাইনালি ইন্ডিয়া থেকে নেপালে আসলাম, মানে বাইরের দেশ। তাই চৈত্যবাড়ি বাজারে যাচ্ছি। তাই এখন আইসক্রিম খাবো। তাই সামনে দেখা যাচ্ছে আইসক্রিমটা দেখতে থাকবো এখন। এই যে আইসক্রিমটা, আইসক্রিম খাবো আমি এখন। ততক্ষণ দেখতে থাকবো ভিডিওটা কিরকম কি হয় না হয়। A few moments later. ठीक है, 3 पैसा ही पैसा होगा। मस्त प्लान। 20-30 रुपये का है ना, फिर बोलो। अच्छा, हमको सिखा रिया है। আইসক্রিম নিয়ে নিলাম। এই যে এটা খাইতেছে লাউড়া, খাইয়ে এই যে লাউড়া খাইতেছে।